আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও সাথে চলে আসলাম আমরা আপনাদের সামনে। তো গাইজ, আজকে আপনাদের একটা পিসি বিল্ডের ভিডিও তৈরি করলাম। তো যাদের বাজেট আপনার 65,000-এর ভিতরে, তাদের জন্য একটা বেস্ট দেখা যাচ্ছে Core i5-এর বর্তমান জেনারেশনের সাথে একটা পিসি তৈরি করলে কোন কনফিগারেশনের সাথে পিসি বের দেখা যাচ্ছে একটা বিল্ড করলে আপনাদের সব থেকে ভালো পারফরমেন্স পাবেন এবং সব থেকে ভালো আপনারা কাজ করতে পারবেন। তো সেই দিক বিবেচনা করেই কিন্তু আমি আজকে এই পিসিবিটি বানানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের সকলের উপকারে আসবে আর এবং আপনাদের যাদের বাজেট 65-র মতো তাদের একটা ভালো ধারণা পাবেন। তো গাইজ, বেশি কথা না বাড়ি আজকে বিলটি শুরু করা যাক। তো আমি কিন্তু বিলটি করবো startdc.com-এ। তো এখান থেকে পিসিবিটির সমস্ত কম্পোনেন্ট সিলেক্ট করবো এবং আপনাদের বলার চেষ্টা করবো সমস্ত ডিটেলসে। আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা প্রথমে startdc.com-এ আসবেন। এখানে এসে দেখবেন যে টপ কর্নারে একটি পিসি বিল্ডের অপশন আছে, সেখানে গিয়ে আপনাদের কম্পোনেন্টগুলো আমি সিলেক্ট করে রাখবো। আর এইসব কম্পোনেন্টগুলো আপনারা বাছাই করে আপনারা আপনাদের পিসিটা বানাতে পারেন। তো আমি আজকের Core i5-এর 12 জেনারেশনের একটি প্রসেসর দিয়ে ওয়েবসাইটে এই আজকের ভিডিও করার চেষ্টা করবো। তো আপনার মোটামুটি এর প্রাইস আপনার বর্তমানে 22 থেকে 23,000 টাকার ভিতরে। তো এখানে বর্তমানে প্রাইস আপনার 23,000 টাকা। এখানে 6 Core 12 থ্রেডের একটি বর্তমান বাজেটের 25,000-এর মধ্যে সব থেকে বেস্ট একটি প্রসেসর কিন্তু এটা ইউজ করতে পারেন। পাশাপাশি মাদারবোর্ড আমি যেটা রেখেছি ATX বিল্ড হবে, যেহেতু আপনি এত ভালো একটা প্রসেসর ইউজ করবেন সেহেতু অবশ্যই আপনারা ভালো একটি বিল্ডের জন্য ATX কেসিংও রাখবেন। পাশাপাশি সেই হিসেবে আমি এটা রাখছি ATX একটি মাদারবোর্ড। তো এখানে মাদারবোর্ড হিসেবে রাখছি আপনার Gigabyte B660 গেমিং XDDR4 12 জেনারেশন ATX মাদারবোর্ড। তো এটার প্রাইস কিছুদিন আগে 17,000 টাকা ছিল, যেটার প্রাইস এখন 19,500 টাকা হয়ে গেছে। তো বর্তমানে দেশের পরিস্থিতির কারণে কিন্তু সব কিছুর কম্পোনেন্টের দাম বেড়ে যাচ্ছে, সেই হিসেবে কিন্তু সমস্ত কম্পোনেন্টের দাম বাড়া অস্বাভাবিক কোনো ব্যাপার না। তো আপনারা কিছুদিন যদি ওয়েট করেন তাহলে হয়তো আবারও কমা শুরু হয়ে যেতে পারে। তার জন্য হয়তো কয়েক মাস ওয়েট করতে হবে আপনাদের। তো এখানে আমরা দেখলাম যে এখানে ATX-এর সব থেকে ভালো কম বাজেটের ভিতরে সব থেকে ভালো সেটা আপনার গিগাবাইটের এই মাদারবোর্ড ছিল। তো সেটাই ইউজ করলাম। আর আমরা র্যাম হিসেবে কোর্সারের আমরা ভেনজেন্স LPX 8GB র্যাম ব্যবহার করছি দুইটা, আপনার 3200 GHz-এর। এটা আপনার মোটামুটি 3500 টাকা করে প্রাইস পড়বে। আর আমরা এখানে SSD হিসেবে M.2 ব্যবহার করব। তো এই M.2 আমরা যেটা কিংসম্যানের আপনার একটা SSD ছিল, যেটার রিড রাইট স্পিড অনেক বেশি, কিন্তু সেটা অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা SSD EX900 ব্যবহার করছি HPর SSD। সেটার দামও প্রায় 3500 টাকা। আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি এখানে আপনার Corsair CV5450। এটা দাম গাইজ অনেক বেশি হয়ে গেছে, কিন্তু এটা আপনারা মার্কেটে মোটামুটি আপনারা 3500 টাকার মতো পেয়ে যেতে পারেন। সেখানে আমরা কেসিং হিসেবে আমরা ব্যবহার করব। কেসিং আপনাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, এটা গাইজ আপনার পছন্দ যেমন হবে সেই হিসেবে আপনারা নিয়ে নিতে পারেন। তো আমরা কিন্তু এখানে ATX কেসিংই রাখবো আমাদের এই বিল্ডে। তো আপনারা আপনাদের পছন্দের মতো একটি কেসিং চুজ করে নিতে পারেন। তো এখানে আপনার ডিপকোলের একটা কেসিং রয়েছে, এটার প্রাইস আপনার 42,400। এটার হোয়াইট কেসিং রয়েছে, এটাও অনেক সুন্দর কিন্তু কেসিংটা। তো ম্যাট্রিক্স 50 রয়েছে, 55 রয়েছে, এই সমস্ত কেসিংগুলো আপনারা ইউজ করতে পারেন আপনাদের কম্পোনেন্ট হিসেবে। কিন্তু আমার যেহেতু চুজ হয় সব থেকে বেশি ডিপকোলের ম্যাকিউব 310p ATX-এর কেসিং। এখানে আপনার বাইরে কোনো কিছু দেখা যাচ্ছে non-RGB থাকবে, এটা আমার অনেক পছন্দের একটা কেসিং। 5,000 টাকার মতো একটা বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা যদি কেসিংয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই এটা আমি সাজেস্ট করবো। এটা আপনাদের জন্য বেস্ট হবে আমার যেটা মনে হয়। এখানে আপনার কুলিং একটা আফটার মার্কেট কুলারের জন্য আমি অবশ্যই সাজেস্ট করবো। আপনারা যেহেতু Core i5-এর 12 জেনারেশন ইউজ করবেন, সেটা ডিফল্ট ম্যাক্স 400 ইউজ করতে পারেন আপনারা, যেটা 2500 টাকার ভিতরে বেস্ট একটা বাজেটের আপনার ক্যাসিং কুলার রয়েছে। আর বাড়তিতে আপনারা কোনো
ক্যাসিং ফ্যান ব্যবহার করতে চান তাহলে আপনারা এখানে ডিপ কুলের এক্সপ্যান্ড 120 কেস কুলিং ফ্যান এগুলো ব্যবহার করতে পারেন। এগুলোর প্রাইস আপনার 300-এর প্লাস পড়বে, 300-এর নিচেও আসতে পারে, 275 এরকম ধরনের প্রাইস পড়বে। তো এগুলো আপনারা 3 পিস ফ্রন্টের জন্য আপনারা রাখতে পারেন, আর এক্সস্টের একটি কিন্তু ক্যাসিংয়ে আপনারা পেয়ে যাবেন। এই সমস্ত অ্যাড করলে আপনারা মোটামুটি এখানে প্রাইস আসবে 65,000 টাকার মতো। 65,000 টাকার মধ্যে আমার যেটা মনে হয় যে বেস্ট কোয়ালিটির একটি, যদি আপনারা ভালো প্রসেসর ভালো একটা মাদারবোর্ডের সাথে একটা পিসি বিল্ড করতে চান তাহলে 65,000 টাকার ভিতরে এটাই সবথেকে পারফেক্ট এবং একটা বেস্ট পিসি বিল্ড। এখানে আপনারা সমস্ত ধরনের কাজ করার চেষ্টা করলে পারবেন, আশা করা যায় ভালো মোটামুটি গেমিংও করতে পারবেন। গাইজ আজকের মতো এখানেই, বাই বাই গাইজ।